তো বন্ধুরা সেটটি কিন্তু উইনস্টার ব্র্যান্ডের ws111 মডেল। তো যারা ছোটোখাটোর ভিতরে ভালো একটি প্রোডাক্ট চাচ্ছেন কিংবা 800 টাকার মধ্যে একটি ফোন চাচ্ছেন তারা এই ফোনটি দেখতে পারেন। বন্ধুরা এই ফোনটি কিন্তু আপনারা অনলি 800 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই দেখতে স্টাইলিশ এবং এটার কিন্তু মাদারবোর্ড এবং পার্টসপাতি খুবই কোয়ালিটি সম্পন্ন দিচ্ছে। বন্ধুরা সেটি কিন্তু খুবই হার্ডি। তো পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এটি হলো উইনস্টার ব্র্যান্ডের। উইনস্টার মূলত বাংলাদেশের সবারই অনেকেরই পরিচিত আছে। বন্ধুরা এটি খুবই একটি জনপ্রিয় ব্র্যান্ড। এটি কিন্তু অ্যান্ড্রয়েড টাচ মোবাইলও হয় বন্ধুরা উইনস্টার কোম্পানির। তো এটির সাথে আপনারা পেয়ে যাবেন চার্জার, পেয়ে যাবেন 1000 mAh একটি ব্যাটারি। তো অনেকেই আমরা আছি যে ভাই ছোটো ব্যাটারি চার্জ থাকবে কিনা। তো বন্ধুরা মোবাইল ছোট, ব্যাটারিও ছোট, তো ছোট কোনো বিষয় না। তো দেখুন এই যে ওয়ারেন্টি 1 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জেলা সড়কগুলোতে। এটার কাস্টমার কেয়ার আছে বন্ধুরা। আর বন্ধুরা এই সেটটিতে কিন্তু আপনারা শুধু যদি কথা বলেন তাহলে 4 থেকে 5 দিনের মতো আপনার চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এক চার্জে 4 থেকে 5 দিন যাবে। আর বন্ধুরা দেখুন আমি যদি ভিতরে আপনাদের দেখাই, দুটি বড় সিম চেম্বার ও একটি মেমোরি চেম্বার আছে বন্ধুরা। আর এটি কিন্তু মেড ইন বাংলাদেশ। তো অনেকে আছেন যে ভাই আমার ছোটোখাটোর ভিতরে কিংবা 800 টাকা 900 টাকার ভিতরে একটা সেট চাই, ওরকম কোনো সেট পাওয়া যাবে কিনা। তো এই সেটটা আপনারা নিতে পারেন। যে কোনো মোবাইল শপে গিয়ে আপনারা এটির মডেল সার্চ করলেই পেয়ে যাবেন, ওনাদের বললেই হবে। বন্ধুরা এই মডেলটি ws111। তো আপনারা 800 টাকা হলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আমরা অনেকে আছি যে একটা স্মার্টফোনের পাশাপাশি বাটন ফোন ইউজ করি কিংবা নিজেরাও বাটন ফোন ইউজ করি। তো তারা এই ফোনটি নিতে পারেন। আমি আশা করি ভালো স্যাটিসফাই হবেন, ভালো ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি সব ধরনের অপশন আপনারা পেয়ে যাবেন আর এই ফোনটিতে বন্ধুরা। তো যারা ভালো নেটওয়ার্ক চাচ্ছেন যে ভাই আমি দূরে যাই, আউট লোকেশনে যাই, খেতে খামারে যাই, নেটওয়ার্ক কম থাকে কিংবা নেটওয়ার্ক পায় না, তো তারা সেটটি নিতে পারেন। এটা নেটওয়ার্ক স্ট্রেংথ খুবই ভালো বন্ধুরা। আপনারা যে কোনো জায়গায় এটার নেটওয়ার্ক ভালো পেয়ে যাবেন। এবং এটার যে কথার যে সাউন্ড এবং আপনার গান বাজার যে সাউন্ড ওটাও খুবই ভালো। কথা আসা যাওয়ার স্পিকারও খুবই ভালো মানের ইউজ করছে বন্ধুরা। আর ডিসপ্লেটাও খুবই ক্লিয়ার আপনারা দেখতে পারবেন। তো অনেক সেটি আছে কিন্তু বন্ধুরা নেটওয়ার্কের ডিস্টার্ব দেয়, কথা কল আসলে ঠিকমতো বোঝা যায় না। এটা কিন্তু ওরকম হবে না, এটা ভালো চালাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।